হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের কাছে একটা নতুন ওটসের রেসিপি নিয়ে চলে এসেছি। চলো স্টার্ট করা যাক। প্রথমে 2 কাপ ওটস নিয়ে ভালো করে ধুয়ে জল ছেঁকে তুলে নেবে। এরপর ওতে 2 চামচ সুজি, একটু নুন, একটু হলুদ আর একটু দই, 2 চামচ মতো দই দিয়ে একটু মাখিয়ে রেখে দেবে। এতে অল্প চিনি দেবে, দিয়ে 10 মিনিট মতো মাখিয়ে রেখে দেবে। দশ মিনিট পর এতে আদা, কাঁচা লঙ্কা কুচি, কারি পাতা, তোমরা পেঁয়াজও দিতে পারো, বাট আমি পেঁয়াজ দিইনি, আদা কুচি দিয়ে মাখিয়ে একটা বাটিতে তেল মাখিয়ে ব্যাটারটা ঢেলে ভাপাতে দেবে 10 মিনিট। 10 মিনিট পর একটা চামচ দিয়ে দেখবে যে চামচের গায়ে লেগে যাচ্ছে কি না। যদি লেগে না যায় তাহলে ভাববে রেডি হয়ে গেছে ওটসের ধোকলা। এরপর থালায় ঢেলে ছুরি দিয়ে পিস করে কেটে সস দিয়ে পরিবেশন করো ওটসের ধোকলা। তো আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। টাটা।